জানি না আমাকে কতটুকু ক্যামেরাতে দেখা যাচ্ছে। আমি এখন পিসি বিল্ড করব, আপনারা আমার সাথেই থাকুন। যত শর্টকাটে করতে পারি সেরে নেব। আমাদের প্রথম হচ্ছে কি একটি মাদারবোর্ড থার্মালটেক। আমরা গিয়ে যেটা আমাদের রাইজেন প্রসেসর এখানে থাকবে, আমরা কেসিংয়ের পার্টটা করে নেব। যেহেতু আমাদের এগুলো খুব সেন্সিটিভ জিনিস, তো ওইভাবে রাখতে হবে। তো থার্মালটেক সে পাওয়ার সাপ্লাইটা আমরা থেকে আনবো। তবে এটা একটা ভালো পয়েন্ট, সেটা হচ্ছে গিয়ে থার্মালটেকের ভালো লাগে যে খুবই সুন্দর পাওয়ার সাপ্লাইটা, যেরকমটা ওয়েট, কেবলগুলো ভালো দেখতে। তো আমরা যেহেতু এখানে করবো না, তো এই বক্স আর পাওয়ার কেবলগুলো আলাদা করে সরিয়ে নিচ্ছি আমরা। তো এই বক্স পাওয়ার কেবলগুলো আলাদা করে সরিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড, আমাদের পাওয়ার সাপ্লাই। সাপ্লাইটা সচ্ছলভাবে, খুবই আস্তে স্লোলিভাবে এটা আমরা বের করে আমাদের যে প্রসেসর চিহ্নটি দিয়ে আছে এই কর্নারে, তো আমরা এই কর্নারে সেটা সেট করে দেব। সেটা আমাদের এভাবে আসবে, যেহেতু এই কর্নারে মার্ক করা আছে সেই। এই হচ্ছে আমাদের রাইজেন 9-এর কুলার। এই কুলার জাস্ট এই যে এমডি রাইজেন 9-এর সেই কুলার। তো আমরা এটা করে দেবো। রয়েছে দূরত্ব, তো মানে এখানে দূরত্ব আর এটা হচ্ছে কাছে। তো আমাদের দুইটা পয়েন্ট এখনও লাগানো বাকি আছে, সেটা হচ্ছে এটা আর এটা। আমাদের দুইটা পয়েন্ট লাগাতে হবে, বাট এটার টাইট করার জন্য তো বর্তমানে আমার কাছে কিছু নেই। তো এটা নিয়ে খুবই প্রবলেমে পড়তে হচ্ছে বা প্রবলেমে পড়ে যাব। তো আমি চাচ্ছি না দুইটা ফিটিং করতে, এগুলো ছাড়াই আমি পিসিটা আসলে বসায় দিতে চাচ্ছিলাম। দুঃখিত বন্ধুরা। যেহেতু আমার কাছে এখন স্ক্রুটা নেই লাগানোর মতো, তো আমাদের এভাবে ফিটিং করতে হবে এখন। তো এই হচ্ছে আমাদের মূল। এখন আমরা সেটার মধ্যে এখন স্ক্রুগুলো নিয়ে লাগিয়ে দেবে। স্ক্রুগুলো
কোনো মাংস আছে? The kissing complete. বাটা নাই? ভালো বলছিলাম বাটা করলাম না? কোন করবো?